এই বলো, তুই এই ঠেলা গাড়ি নিয়ে কি করছিস? দেখ তো, আমি আমার গাড়ি নিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে বেড়াচ্ছি। তোকে আমাদের মতো গাড়ি কিনতে হবে না, তুই ভিখারি আছিস, ভিখারির মতোই থাক। বাবা, তোমাকে ওরা আজ গাড়ির জন্য অপমান করলো তাই না? দাঁড়াও দেখছি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে ল্যাম্বরগিনি গাড়ি তৈরি করে দেবো। এই রে, আমার বাবাকে ওরা আজ এমন অপমান করলো যে মানতে পারছি না। যেইভাবে হোক ওই লোকটাকে আজ উচিত শিক্ষা দিতেই হবে। আমরা গরিব বলে আমাদের কাছে গাড়ি কেনার টাকা নেই, তাই আমি কাঠ দিয়েই ল্যাম্বরগিনি গাড়ি তৈরি করব। তাই আমার যতটা কষ্ট হোক না কেন, আমি এটা বানিয়েই ছাড়বো। যতক্ষণে গাড়ির পাশগুলোকে ভালো করে লাগাই, ততক্ষণে তোমাদের মন থেকে আমার ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই তো আমার কাঠের তৈরি ল্যাম্বরগিনি গাড়ি তৈরি হয়ে গেছে। বাবা দেখো, তোমার জন্য আমি ল্যাম্বরগিনি গাড়ি তৈরি করেছি।